হ্যালো বন্ধুরা, রাইট মেডিসিন চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব জনপ্রিয় কাশির সিরাপ অ্যালেক্স সিরাপ নিয়ে। বন্ধুরা, আপনার কি শুকনো কাশি হচ্ছে? সর্দি কাশি ভালো হচ্ছে না? বুকে কফ বসে আছে? অনেক রকম কাশির সিরাপ খেয়েছেন, তারপরও কাশি ভালো হচ্ছে না? তাহলে বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনি যদি আমাদের এই রাইট মেডিসিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এই অ্যালেক্স সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি 100 ml ফাইলে পাওয়া যায়, যার দাম মাত্র 147 টাকা। বন্ধুরা, এই অ্যালেক্স সিরাপটির প্রধান কাজ হচ্ছে কাশি ভালো করা। যে সমস্ত বন্ধুদের ঠান্ডা লেগে কাশি হচ্ছে, কাশি ভালো হচ্ছে না, তাদেরকে ডাক্তারবাবুরা এই অ্যালেক্স সিরাপটি দিয়ে থাকেন কাশি ভালো হওয়ার জন্য। এছাড়াও যাদের শুকনো কাশি হচ্ছে, গলা চিটচিট করছে, তারাও এই সিরাপটি খেতে পারেন, তাদের শুকনো কাশি ভালো হয়ে যাবে। যে সমস্ত বন্ধুদের অ্যালার্জির কারণে কাশি হচ্ছে, গলা কিটকিট করছে বা গলা জ্বালা করছে, নাক দিয়ে কাঁচা জল ঝরছে, তারাও এই অ্যালেক্স সিরাপটি খেতে পারেন, তাদের কাশি ভালো হবে ও নাক দিয়ে জল পড়া বন্ধ হবে। যে সমস্ত বন্ধুদের বুকে কফ জমে গিয়েছে, তারাও এই অ্যালেক্স সিরাপটি খেতে পারেন। এই সিরাপটি বুকের কফকে গলিয়ে বের করে দেয় এবং শ্বাসনালী পরিষ্কার করে দেয়, যার ফলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে আমাদের সুবিধে হয়। সর্দি কাশির সমস্যা ভালো করার জন্য দারুণ কাজ করে থাকে এই অ্যালেক্স সিরাপটি। বন্ধুরা, এই অ্যালেক্স সিরাপটির তেমন কোনো সাইড এফেক্টস হয় না, তবে যদি আপনার মাথা ঘোরে বা চোখে ঝাপসা দেখেন বা শরীর দুর্বল হয়ে যায়, তাহলে এই সিরাপটি আপনি খাবেন না বা আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে পারেন। বন্ধুরা, এই অ্যালেক্স সিরাপটির খাওয়ার নিয়ম আপনি আপনার ডাক্তারের সাথে আলোচনা করে জেনে খাবেন। তবে এই সিরাপটি 2 চামচ করে দিনে 3 বার খেতে পারেন। খাবার আগে সিরাপটি অবশ্যই আপনি ঝাঁকিয়ে নিয়ে খাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিনে দেখতে চান তা কমেন্ট করবেন। এইরকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।